Sar Sagun TV ngelek kan ajomek kan sanam koge sagun daraming bare hajoi buna inge sanskriti hasda sanam koge bo napai bare ge jani kan an napai bare ge bun tahi koma tihinga khobor ko do hoyo kana বোঝা তুং আর লাকচার খেলোয়াড় হেপেরা মুচাদ রেতে যত কতে ডাবুং এনেজ উড়িষ্যা পনত সারাদিন হনত রামতড়া আতরে পশ্চিম মেদিনীপুর জেলার না বাড়ুয়া বেশি কলেজে অত্যাচারিতা অধ্যাপিকা পাপিয়া মান্ডি প্রতিবাদী ঐক্য মঞ্চ হতে হইলেন কনভেনশন রে বাড়িয়া আয়ো হড়া প্রতিবাদী আড়াং পশ্চিম মেদিনীপুর জেলা সবং সজনীকান্ত মারাং বিদয় গারিনী মাচের ডক্টর নির্মল বেড়া পুলিশ কারহার কেদেয়া জিদিকাতে রড় নিসড়াও খাতির বিন গড়তে হরমম চেকআপ ঝাড়খণ্ড জেলা বনভূম আতুরে ডাক্তার মৌসুমী মুর্মু ᱥᱟᱠᱨᱟᱛ ᱯᱚᱨᱚᱵ ᱵᱮᱡᱷᱟᱛᱩᱧ ᱯᱟᱨᱚᱢ ᱥᱟᱶᱛᱮ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱴᱚᱰᱷᱟ ᱨᱮᱜᱮ ᱵᱮᱡᱷᱟᱛᱩᱧ ᱦᱮᱯᱨᱟᱣ ᱠᱚ ᱥᱟᱯᱲᱟᱣ ᱞᱮᱫᱟ ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱩᱫᱽᱫᱳᱜᱽ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚᱣᱟᱜ ᱥᱟᱹᱛᱤᱭᱟᱹᱨᱤ ᱥᱟᱯᱟᱯ ᱞᱟᱲᱪᱟᱲ ᱛᱟᱞᱟᱛᱮ ᱢᱤᱫ ᱡᱩᱢᱤᱫ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱟᱠᱟᱫᱟ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱟᱨ ᱮᱴᱟᱜ ᱮᱴᱟᱜ ᱠᱷᱮᱞᱳᱰ ᱦᱮᱯᱨᱟᱣ ᱦᱚᱸᱠᱚ ᱥᱟᱹᱦᱤᱡᱩ ᱦᱩᱭᱮᱫᱟ ᱟᱨ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮᱫᱚ ᱪᱷᱟᱯᱚᱞ ᱰᱟᱵᱩᱝ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱚᱨᱠᱮᱥᱴᱨᱟ ᱚᱱᱠᱟᱜᱮ ᱧᱮᱞᱮᱱᱟ ᱩᱲᱤᱥᱥᱟ ᱯᱚᱱᱚᱛ ᱡᱚᱜᱚᱛᱥᱤᱝᱯᱩᱨ ᱯᱟᱨᱟᱫᱤᱯ ᱦᱚᱱᱚᱛ ᱮᱨ ᱥᱮᱨᱢᱟ ᱵᱚᱱᱚᱛ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱨᱟᱢᱛᱚᱲᱟ ᱟᱹᱛᱩᱨᱮ ᱵᱮᱡᱷᱟᱛᱩᱧ ᱦᱮᱯᱨᱟᱣ ᱠᱚᱲᱟ ᱟᱨ ᱠᱩᱲᱤ ᱯᱟᱦᱴᱟ ᱦᱩᱭᱮᱱᱟ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱴᱩᱠᱩᱡ ᱫᱟᱞ ᱰᱟᱹᱰᱤ ᱠᱩᱧ ᱫᱟᱜ ᱞᱚ ᱥᱟᱯᱲᱟᱣ ᱞᱮᱫᱟᱠᱚ ᱚᱱᱟ ᱟᱹᱛᱩᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ 45 ᱜᱟᱱ ᱜᱷᱟᱨᱚᱸᱡᱽ ᱨᱮᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱵᱟᱹᱵᱩᱞᱟᱞ ᱢᱟᱹᱡᱷᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫᱟᱭ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱᱟᱜ ᱟᱹᱨᱤᱪᱟᱹᱞᱤ ᱞᱮᱠᱟᱛᱮ ᱦᱩᱭ ᱞᱮᱱ ᱨᱮᱦᱚᱸ ᱮᱴᱟᱜ ᱪᱷᱟᱹᱛᱤᱠ ᱠᱚᱣᱟᱜ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱥᱮ ᱰᱟᱹᱵᱩᱝ ᱮᱱᱮᱡ ᱜᱚᱴᱟ ᱴᱟᱺᱰᱤ ᱛᱟᱞᱛᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ ᱢᱟᱨᱟᱝᱵᱩᱨᱩ ᱢᱟᱴᱷ ᱨᱮ ᱚᱱᱟ ᱠᱷᱮᱞᱳᱰ ᱫᱚᱠᱚ ᱥᱟᱯᱲᱟᱣ ᱞᱮᱫᱟᱠᱚ ᱵᱤᱱᱫᱩ ᱵᱤᱱᱫᱩ ᱪᱟᱸᱫᱟᱱ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱠᱞᱟᱵᱽ ᱩᱲᱤᱥᱥᱟ ᱯᱚᱱᱚᱛ ᱠᱷᱚᱱ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱷᱚᱵᱚᱨᱤᱭᱟᱹ ᱥᱩᱵᱨᱚᱛ ᱠᱩᱢᱟᱨ ᱢᱩᱨᱢᱩ লেঙ্গা লেঙ্গা অনেক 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 রাহুল কিস্কু তাকে আড়ি রাস্কা কে গমকে গোপালি বাড়তি দাবিন কাপে কড়ি খুশি নে ওটা কো আর ওরে মা সারাই কো আড়ি রাস্কা কো সেনা কো না ডিসকোলি বেটি যা আমি কমিটি যা দিন গমকে গো আচ্ছা নড়ে ছা দিন কি না আর ওটা তো পেন কেন নড়ে তো এনে সারাই হুয়ুক কানা খেল কো হুয়ুক কানা আর তো আলে তো ভজ কো না আলে হেজা কানা নড়ে আপা বারে ওড়া রে আপনি না উপরম মাঙ এম লেবি আলিং তো দুর্গা রানী সরেন আর তো ভোজ কোন আলিং হেজ কেন আলিং নোডে আপা বারে ওড়া কান তালিং নোডে এনে সারিং বারপে শর্মা হইউ বারপে হোলা করে কোন কোন যত টোলা করে আড়ি রাস্কাই গলে বুঝো ইয়া ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱟᱪᱪᱷᱟ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭ ᱠᱟᱱᱟ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱪᱮᱫ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱛᱮᱦᱮᱧ ᱧᱮᱞᱮᱫ ᱠᱚ ᱟᱹᱰᱤ ᱫᱚᱢᱮᱞ ᱫᱚᱢᱮᱞ ᱯᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱜᱮ ᱠᱩᱲᱤ ᱠᱚᱲᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱛᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱛᱟᱯᱚᱨᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱫᱚ ᱛᱤᱥ ᱠᱷᱚᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱯᱮ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱣᱮᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱵᱚ ᱜᱚᱝᱠᱮ ᱠᱟᱹᱡ ᱡᱩᱱᱩ ᱟᱹᱵᱤᱱᱟᱜ ᱩᱯᱨᱩᱢ ᱢᱟᱲᱟᱝ ᱮᱢ ᱞᱮᱵᱤᱱ ᱟᱹᱞᱤᱧᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱭᱫᱷᱚᱨ ᱥᱚᱨᱮᱱ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱠᱚᱢᱤᱴᱤ ᱨᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱞᱤᱧᱟ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱵᱚ ᱨᱟᱢᱛᱟᱲᱟ ᱟᱹᱛᱩ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱨᱟᱢᱛᱟᱲᱟ ᱛᱷᱟᱱᱟ ᱮᱨᱥᱮᱢᱟ ᱯᱚᱱᱚᱛ ᱩᱲᱤᱥᱥᱟ ᱦᱚᱱᱚᱛ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚ ᱡᱚᱜᱚᱛᱥᱤᱝᱯᱩᱨ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱹᱰᱤ ᱥᱮᱫᱟᱭ ᱠᱷᱚᱱ ᱦᱟᱯᱲᱟᱢ ᱠᱚ ᱵᱤᱫᱟᱹᱞ ᱠᱷᱚᱱᱟᱜ ᱦᱮᱡ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱱᱟ ᱵᱮᱡᱷᱟᱛᱩᱧ ᱟᱨ ᱵᱮᱡᱷᱟ ᱥᱟᱠᱨᱟᱛ ᱵᱟᱥᱠᱮ ᱦᱩᱭ ᱨᱮᱱ ᱟᱠᱟᱫᱟ ᱟᱫᱚ ᱡᱚᱠᱷᱚᱱ ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱯᱟᱨᱟᱵᱽ ᱛᱟᱭᱱᱚᱢ ᱢᱟᱲᱟᱝ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱟᱫᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱥᱤᱢᱯᱮ ᱢᱟᱦᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱚ ᱤᱭᱟᱹ ᱯᱟᱨᱚᱢ ᱧᱚᱜ ᱦᱚᱪᱚ ᱟᱜ ᱠᱟᱱᱛᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱮᱡᱷᱟᱛᱩᱧ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱟᱨᱦᱚᱸ ᱰᱟᱹᱰᱤ ᱠᱩᱭ ᱨᱮ ᱫᱟᱜ ᱟᱹᱞᱩ ᱠᱚᱲᱟ ᱦᱚᱯᱚᱱᱟᱜ ᱵᱮᱡᱷᱟᱛᱩᱧ ᱠᱩᱲᱤ ᱦᱚᱯᱚᱱᱟᱜ ᱵᱮᱡᱷᱟᱛᱩᱧ ᱟᱭᱳ ᱠᱚᱣᱟᱜ ᱚᱱᱟ ᱠᱷᱮᱞ ᱠᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱚᱱᱟ ᱛᱟᱭᱚᱢ ᱡᱚᱛᱚ ᱥᱤᱨᱯᱟᱹ ᱦᱚᱸ ᱮᱢᱚᱜ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱱᱚᱰᱮ ᱱᱚᱣᱟ ᱟᱵᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱥᱯᱳᱨᱴ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱷᱮᱞ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱜᱚᱝᱠᱮ ᱠᱚᱦᱚᱸ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱟᱹᱛᱩ ᱦᱚᱲᱟᱜ ᱟᱵᱚ ᱢᱟᱯᱟᱱᱡᱤ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱦᱚᱸ ᱜᱚᱲᱚ ᱥᱚᱛ ᱥᱟᱶᱛᱮ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱟᱨ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱜᱚᱲᱚ ᱜᱚᱯᱲᱚ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ
ᱟᱨ ᱟᱹᱰᱤ ᱠᱩᱥᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱤᱛᱚᱜ ᱱᱤᱛᱚᱜ ᱠᱟᱱ ᱥᱚᱢᱚᱭ ᱨᱮ ᱟᱨ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱞᱟᱦᱟ ᱫᱤᱱ ᱨᱮ ᱱᱚᱣᱟ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ ᱟᱨᱦᱚᱸ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱵᱚ ᱢᱟᱨᱟᱝ ᱤᱫᱤᱭᱟ ᱢᱮᱱᱛᱮ ᱟᱸᱥ ᱟᱨ ᱟᱞᱮ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱡᱚ ᱵᱤᱫᱩ ᱪᱟᱸᱫᱟᱱ ᱠᱷᱮᱨᱣᱟᱲ ᱠᱚᱢᱤ ᱤᱭᱟᱹ ᱠᱞᱚᱵᱽ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱱᱚᱰᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱡᱚ ᱠᱷᱮᱞ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱤᱫᱩ ᱪᱟᱸᱫᱟᱱ ᱠᱷᱮᱨᱣᱟᱲ ᱠᱞᱚᱵᱽ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱱᱚᱣᱟ ᱠᱷᱮᱞ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱤᱱᱟᱹᱜᱮ ᱟᱹᱰᱤ ᱡᱚᱦᱟᱨ ᱜᱚᱝᱠᱮ ᱠᱟᱹᱡ ᱪᱩᱞᱩᱝ ᱟᱹᱞᱤᱧ ᱵᱟᱹᱞᱤᱧ ᱵᱟᱲᱟᱭ ᱫᱟᱜ ᱠᱟᱱᱟ ᱟᱪᱪᱷᱟ ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱠᱷᱮᱞᱚᱱ ᱵᱚ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜᱼᱟ ᱠᱷᱮᱞ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ ᱡᱮ ᱠᱚᱲᱟ ᱦᱚᱯᱚᱱᱟᱜ ᱵᱮᱡᱷᱟ ᱛᱩᱧ ᱠᱩᱲᱤ ᱦᱚᱯᱚᱱᱟᱜ ᱵᱮᱡᱷᱟ ᱛᱩᱧ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱴᱩᱠᱩᱡ ᱫᱟᱞ ᱦᱚᱸ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱠᱚᱲᱟ ᱦᱚᱯᱚᱱᱟᱜ ᱦᱚᱸ ᱴᱩᱠᱩᱡ ᱫᱟᱞ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱠᱩᱲᱤ ᱦᱚᱯᱚᱱᱟᱜ ᱦᱚᱸ ᱴᱩᱠᱩᱡ ᱫᱟᱞ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱜᱮᱰᱮ ᱥᱟᱵ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱟᱨ ᱰᱟᱹᱲᱤ ᱠᱩᱭ ᱨᱮ ᱫᱟᱜ ᱞᱩ ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱡᱷᱚᱛᱚ ᱠᱷᱮᱞ ᱵᱟᱠᱷᱨᱟ ᱜᱮ ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱥᱤᱨᱯᱟᱹ ᱵᱚ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜᱼᱟ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟᱭ ᱫᱟᱣ ᱨᱮ ᱡᱤᱛᱠᱟᱹᱨᱚᱜᱼᱟ ᱚᱱᱟ ᱚᱱᱩᱥᱟᱨᱛᱮ ᱥᱤᱨᱯᱟᱹ ᱫᱚ ᱫᱚᱦᱚ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱚᱱᱩᱥᱟᱨᱛᱮ ᱥᱤᱨᱯᱟᱹ ᱦᱚᱸ ᱪᱟᱞ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱨᱚᱢᱚᱡᱽ ᱵᱟᱠᱷᱨᱟ ᱟᱭᱳ ᱛᱟᱠᱚ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱟᱺᱜᱤᱧ ᱯᱮᱲᱟ ᱠᱚᱦᱚᱸ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱩᱱᱠᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱟᱨ ᱱᱩᱠᱩ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱩᱱᱠᱩ ᱛᱮᱦᱚᱸ ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱩᱱᱠᱩ ᱵᱟᱠᱷᱨᱟ ᱛᱮᱦᱚᱸ ᱠᱷᱮᱞ ᱠᱚ ᱫᱚᱦᱚ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱜᱚᱝᱠᱮ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱡᱟᱦᱳ ᱛᱮᱦᱮᱧ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱜᱮ ᱟᱨ ᱡᱚᱢᱚᱠ ᱜᱮᱯᱮ ᱠᱷᱮᱞ ᱠᱚᱯᱮ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱭᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱨ ᱟᱨ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱢᱟᱲᱟᱝ ᱥᱮᱱ ᱦᱚᱸ ᱠᱷᱮᱞ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱡᱮᱢ ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱠᱷᱮᱞ ᱫᱚ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱥᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮᱯᱮ ᱫᱚᱦᱚ ᱤᱫᱤᱭᱟ ᱢᱟᱲᱟᱝ ᱥᱮᱱ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱮᱫᱟᱭ ᱠᱷᱚᱱ ᱦᱟᱯᱲᱟᱢ ᱠᱚ ᱵᱤᱫᱟᱹᱞ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱠᱷᱮᱞ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱵᱮᱡᱷᱟ ᱛᱩᱧ ᱥᱯᱳᱨᱴ ᱠᱚ ᱥᱮᱫᱟᱭ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫᱼᱟ ᱱᱤᱛᱚᱜ ᱦᱚᱸ ᱱᱤᱛᱚᱜ ᱱᱟᱦᱟᱜ ᱡᱩᱜᱽ ᱨᱮᱱ ᱟᱵᱚ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱡᱩᱣᱟᱹᱱ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱱᱤᱛᱚᱜ ᱱᱚᱣᱟ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱠᱚ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ ᱱᱤᱛᱚᱜ ᱠᱚ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱨᱚᱢᱚᱡᱽ ᱦᱚᱪᱚᱭᱟ ᱱᱚᱣᱟ ᱠᱷᱮᱞ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣ ᱦᱚᱪᱚᱭᱟ ᱟᱨ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱞᱟᱦᱟ ᱥᱮᱱ ᱟᱵᱚ ᱢᱟᱲᱟᱝ ᱥᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱜᱮ ᱦᱤᱡᱩᱜ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱦᱤᱡᱩᱜ ᱟᱵᱚ ᱫᱚ ᱠᱷᱮᱨᱣᱟᱲ ᱟᱵᱚ ᱦᱚᱯᱚᱱ ᱠᱟᱱᱟ ᱵᱚ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱟᱵᱚ ᱵᱟᱹᱜᱤᱱᱟ ᱟᱨ ᱢᱟᱲᱟᱝ ᱥᱮᱱ ᱦᱚᱸ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱟᱨᱦᱚᱸ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱨᱚᱢᱚᱡᱽ ᱜᱮᱵᱚ ᱠᱚᱨᱟᱣ ᱤᱫᱤᱭᱟ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱜᱚᱝᱠᱮ ᱢᱟ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱯᱚᱥᱪᱤᱢ ᱢᱮᱫᱽᱱᱤᱯᱩᱨ ᱡᱮᱞᱟ ᱥᱚᱵᱚᱝ ᱛᱷᱟᱱᱟ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱥᱚᱵᱚᱝ ᱥᱚᱡᱚᱱᱤᱠᱟᱱᱛᱚ ᱢᱟᱨᱟᱝ ᱵᱤᱫᱽᱫᱟᱹᱜᱟᱲ ᱨᱮᱱᱤᱡ ᱚᱫᱽᱫᱷᱟᱯᱤᱠᱟ ᱯᱟᱯᱤᱭᱟ ᱢᱟᱱᱰᱤ ᱪᱮᱛᱟᱱ ᱦᱚᱭ ᱟᱠᱟᱱ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱵᱤᱨᱩᱫᱽ ᱨᱮ ᱟᱨ ᱚᱱᱟ ᱫᱟᱨᱟᱢ ᱥᱟᱫᱚᱢ ᱞᱟᱹᱭᱛᱮ ᱟᱨ ᱱᱟᱯᱟᱭ ᱵᱤᱪᱟᱹᱨ ᱧᱟᱢ ᱥᱟᱶᱛᱮ ᱱᱟᱦᱟ ᱪᱟᱪᱟᱞᱟᱣ ᱠᱤᱱ ᱯᱚᱥᱪᱤᱢ ᱢᱮᱫᱽᱱᱤᱯᱩᱨ ᱡᱮᱞᱟ ᱥᱚᱵᱚᱝ ᱛᱷᱟᱱᱟ ᱫᱟᱨᱣᱟᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱚᱱᱟ ᱥᱚᱵᱚᱝ ᱥᱚᱡᱚᱱᱤᱠᱟᱱᱛᱚ ᱢᱟᱨᱟᱝ ᱵᱤᱫᱽᱫᱟᱹᱜᱟᱲ ᱨᱮᱱᱤᱡ ᱚᱫᱽᱫᱷᱚᱠᱠᱷᱚ ᱛᱚᱯᱚᱱ ᱜᱚᱢᱟ ᱫᱚᱠᱛᱚ ᱟᱨ ᱚᱫᱽᱫᱷᱟᱯᱚᱠ ᱱᱤᱨᱢᱚᱞ ᱵᱮᱨᱟ ᱛᱤᱠᱤᱱ ᱞᱚᱜᱚᱱ ᱢᱟᱪᱷᱟ ᱟᱭᱱᱤ ᱥᱟᱥᱮ ᱧᱟᱢ ᱦᱚᱪᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱤᱝᱨᱮᱡᱤ ᱤᱨᱟᱹᱞ ᱡᱟᱱᱩᱣᱟᱨᱤ ᱵᱟᱨᱜᱮᱥᱟᱭ ᱵᱟᱨᱜᱮᱞ ᱵᱟᱨ ᱦᱤᱞᱳᱜ ᱯᱚᱥᱪᱤᱢ ᱢᱮᱫᱽᱱᱤᱯᱩᱨ ᱡᱮᱞᱟ ᱵᱟᱲᱩᱣᱟ ᱵᱮᱥᱤ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮ ᱦᱩᱭ ᱞᱮᱱ ᱠᱚᱱᱵᱷᱮᱱᱥᱚᱱ ᱨᱮ ᱵᱟᱨᱭᱟ ᱟᱭᱳ ᱦᱚᱲ ᱞᱚᱠᱠᱷᱤ ᱢᱟᱱᱰᱤ ᱟᱨ ᱡᱷᱚᱨᱱᱟ ᱟᱪᱟᱨᱡᱚ ᱛᱟᱹᱠᱤᱱ ᱪᱮᱫ ᱠᱤᱱ ᱞᱟᱹᱭ ᱟᱠᱟᱫᱟ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫ ᱢᱤᱫ ᱦᱟᱹᱴᱤᱧ ᱪᱚᱞᱚᱱ ᱪᱤᱛᱟᱹᱨ ᱡᱷᱟᱞᱟᱠ ᱚᱱᱟ ᱜᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱚ ᱟᱸᱡᱚᱢ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱞᱟᱹᱭ ᱛᱚᱨᱟ ᱞᱟᱹᱠ ᱠᱟᱱᱟ ᱤᱱ ᱦᱤᱞᱳᱜ ᱚᱱᱟ ᱠᱚᱱᱵᱷᱮᱱᱥᱚᱱ ᱨᱮ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱯᱩᱨᱩ ᱯᱚᱥᱪᱤᱢ ᱠᱷᱚᱱ ᱮᱛᱚᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱦᱟᱣᱲᱟ ᱦᱩᱜᱽᱞᱤ ᱡᱷᱟᱲᱜᱨᱟᱢ ᱯᱩᱨᱩ ᱯᱚᱥᱪᱤᱢ ᱢᱮᱫᱽᱱᱤᱯᱩᱨ ᱟᱨ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱠᱷᱚᱱ ᱦᱚᱸ ᱢᱟᱲᱛᱮ ᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱥᱟᱶᱨᱮ ᱠᱮᱢᱮᱨᱟ ᱯᱟᱹᱨᱩᱠᱷᱤᱭᱟᱹ ᱵᱟᱵᱩᱞᱟᱞ ᱥᱚᱨᱮᱱ এই যে বলছি আমাদের সমস্ত কিছু আগেও ছিল এখনো ছিল আর আগামী দিনও থাকবে আমরা যদি নিজে অসতর্ক না হয় আমি যদি কিছু না জানি আমি যদি চুরি করছে সেই কাছে ধরতে না পারি আমি লাইফ দিতে পারবো চুরি করলে আমার কাছে ধরতে হবে তবে জানাই যে আমার চুমুর কিন্তু বুঝে নিয়েছে এই জন্য সবাই কাছে আমি কিন্তু মানে কোনো জ্ঞান দিচ্ছি না আমি আপনাদের কাছে অনুরোধ করছি মানে আবেদন করছি আমার মানে বিনীত আবেদন আপনারা মানুষের জন্য কাজ করুন আমাদের সত্যিকারের আমাদেরকে আস্তে আস্তে সংগঠন করে পাপি আমাদের জন্য আমাদেরকে বেশি কিছু না করতে পারলেও আমাদেরকে একটা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল থেকে উনি বলেছেন যে আমার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে গর্জন পাল্ট করি যে কেন তারা এরা শুনলো না আমাদের এই এর বেশি তো আমরা যেহেতু কিছু করতে পারবো না কিন্তু করতে পারলে অনেক কিছুই করতে পারবো কিন্তু এই বেশি চেষ্টা করবো আমার কথা আছে যে আমি তো বেশি কিছু কাজ করতে পারছি না সত্যি স্যার আমাকে নিজেকে সেদিন থেকে খুব মানে মনে মনে ভাবছি যে একটা মানুষ অত্যাচার হচ্ছে এই সভ্য সমাজে এই স্বাধীনতার পরে আমরা এত শিক্ষিত এত মানুষ এত কিছু বুঝেছি এত প্রফেসর এত আইসি এত বড় বড় মাত্রার লোক আছে এত শিক্ষিত লোক আছে আমরা আমাদের সাংবাদিক আছে আমাদের চ্যানেল আছে আমাদের পেপার আছে আমার শিক্ষিত মাস্টার আছে অথচ একটা মেয়ে একটা আদিবাসী মেয়ে অন্যায় ভাবে সে অত্যাচারিত হচ্ছে তাকে আমরা এখন সুনাম করতে পারছি না সে এখন বিভিন্ন তাকে আবার কি বলা হচ্ছে বলছে আপনি একটা মেন্টালিটি সার্টিফিকেট নিয়ে আসুন আপনি ভাবুন দেখি একটা সে তাকে একটা ভালো মানুষ কিনা পাগল মারা হচ্ছে মানে কি মানে ভাবতে পারছেন আমরা তো স্বাধীনতা তো শুনেছি আমরা চোখের সামনে কোনো দেখেছি এখনো দেখছি আপনি যদি সত্যিকারে জানেন আপনি যদি আইন বোঝেন আপনি যদি বচন করেন আপনার সাহস রাখতে হবে আমি 100 যদি মিথ্যা কথা বলে যত পলিটিক্যাল লিডার যত পলিটিক্যাল পাওয়ার কিন্তু খনজ খনিকে খনিকে আজকে পলিটিক্যাল লিডার কালকে নাও থাকতে পারে ওদের ভয় পাবে
আমাদেরকে বিশ্বাস করতে হবে আমরা যে পথে চলছি তা সত্যের পথ, আর আমরা দৃঢ় প্রতিজ্ঞা আমরা এই প্রতিবাদ মঞ্চ পাপিয়া মান্ডির কাজটা সাকসেসফুল করবেই করবেই, এরকমই আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে হাঁটতে হবে। আর বেশি কিছু না বলে আমি আমার ক্ষুদ্র কথা এখানে শেষ করলাম। কি করবেন আপনি, তাকে নিয়ে এগোবেন? কয়েক মানে একটা মাত্র লোক ইনজেকশন করে তার জমিটাকে উদ্ধার করা গেল, আর কেউ আইনে যেতেই চাইল না, বুঝতেই চাইল না যে আদিবাসীদের জমি নেওয়া যায় না, যে নিয়েছে সে অন্যায় করেছে। প্রমাণ হলে সে আপনার আইনত বিচার হবে। যে আপনি সারাদিন ধর্ণা অবস্থান করছি, যখন আমি ফিরে যাচ্ছি তারপরে পুলিশ গাড়ি ঢুকে যাচ্ছে, ঘরে ঘরে ঢুকে বলছে যদি তোমরা আবার ওখানে যাও প্রতিবাদ করো তাহলে তোমাদের ঘরে ছেলেগুলোকে ঢুকিয়ে দেবে। এইরকম একটা সিচুয়েশন। তো এইভাবে আদিবাসীদের জমি কেড়ে নেওয়া হচ্ছে। পাপিয়া মান্ডিকে, পাপিয়া মান্ডির উপরে যে অত্যাচার হয়েছে বা যে অন্যায় হচ্ছে সেটা অবাক লাগছে। শুধু তিনি আদিবাসী হন, তিনি একজন মহিলা, একজন মহিলা তার পুরুষ কলিগ দ্বারা অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন। আর আমাদের জেলাতে একজন মহিলা জেলা শাসক, খবরটা শোনার পরেও তার একবার মনে হচ্ছে না যে আমাদের জেলাতে একজন মহিলা অধ্যাপিকা তিনি এবং আদিবাসী, তার জন্য একটা আইন আছে, তার একটা বিচার পাওয়া উচিত। আমরা আপনারা সবাই জানেন যে অ্যাট্রোসিটি একটা তুলে দেওয়ার একটা বড় চক্রান্ত হচ্ছিল, সেটা অনেক আন্দোলন করে রেল লক্ষ্য করে প্রচুর আন্দোলন আপনারা সবাই সামিল থেকেছেন, করে বন্ধ করা গেছে। আইনটাতে আমরা কিন্তু অনেক সুবিধে পাই না, আমি বলি অনেক সময় বলতে গিয়ে যে আইনটা আছে বলে যে আমরা অনেক সুবিধে পাই তা না, কিন্তু আইনটা আছে বলে আমাদের উপরে ছাতার মতো রক্ষা করছে। আইনটা আছে বলে প্রকাশ্যে আপনাকে গাড়ি গালাজ করতে পারে না, মারধর করতে পারে না, কারণ জানি যে করলে অন্তত এটা নিয়ে একটা হাঙ্গামা হবে। আজকে আইন আছে, একজন মহিলা আদিবাসী তার উপরে এই ধরনের ঘটনা ঘটেছে, আইন আছে, তারপরেও তিনি এবং শিক্ষিত তারপরেও তিনি বিচার পাচ্ছেন না, তাহলে একদম প্রান্তে যারা আছে তান্ত্রিক মানে অর্থনৈতিক ভাবে সামাজিক ভাবে যারা পিছিয়ে আছে সেই সমস্ত আদিবাসী মহিলাদের কথা আমি ভাবো কি অবস্থা হচ্ছে। আমরা সবাই ভাব হয়ে গেছি, আমি বলি যে সাঁওতাল আদিবাসী, লোধা আদিবাসী, মুন্ডা আদিবাসী, কোড়া আদিবাসী, কোল আদিবাসী, কিন্তু আমরা হয়ে গেছি কি কংগ্রেস আদিবাসী, তৃণমূল আদিবাসী, সিপিএম আদিবাসী, বিজেপি আদিবাসী। এই এর ফলে কি হচ্ছে, আমাদের যদি একতা না থাকে না, ছাতার মতো আছে কোথাও একটা, এটা রক্ষা কবচের মতো আছে, আমরা আছে বলে আজকে একত্রিত হয়েছি, ঘটনা মহল ওখানে ডেপুটেশন দিয়েছে, তারপরে আপনার ওকে সাসপেন্ড করেছে ইত্যাদি, কিন্তু যদি আমরা একত্রিত থাকতাম, আর এটা কিন্তু রাষ্ট্র যারা চালান তারা খুব ভালো বোঝেন, যেটা এরা এক নেই। দিদি বলছিলেন যে উনি তৃণমূলের প্রথম এই অঞ্চলে সেল তৈরি করেছে, অ্যাকচুয়ালি এই যে এসটিএসসি সেল তৃণমূলে খুব সুন্দর নাম, আমরা সেল মানে জানি জেলখানা, তৃণমূল যে এসটিএসসি সেলটা করেছে কথাটা হয়তো গায়ে রাখবে, কারণ একদম আপনাকে জেলেই ভরেছে, ওদের জেলে, ওদের জেলে ভরেছে, আপনি যা ওরা যা বলবে আপনাকে শুনতে হবে, না হলে আর ঢুকে গেলে আপনি বেরোতে পারবেন। প্রত্যেকটা ব্লকে জেলাতে এসটিএসসি সেল করে যারা এসটিএসসি, তখন আমরা যারা লালগো জনসাধারণ কমিটির আন্দোলনকে সাপোর্ট করে আমরা যারা আন্দোলনে ছিলাম, যত সংগঠন প্রত্যেককে, প্রত্যেকটা অঞ্চল কমিটি থেকে ব্লক কমিটি জেলা কমিটির লোকগুলোকে তাদের নিজেদের সেলে ঢুকিয়ে নিয়েছে যাতে প্রতিবাদ আন্দোলন না হয়। আমি আজকে মন্দা শৈলেন্দা আমরা এরকম কয়েকজন দেখছি যে প্রায় বড় 15 বছর পরে আমরা আছি, রাস্তায় আছি। তো আমি যেটা বলছিলাম যে এই তিনটে যে বিষয়, তিনটে বিষয়কে আমি সমর্থন করছি, আমাদের কিছু দেবে না, আমাদেরকে কিন্তু যে দীর্ঘ লড়াই করে যে অর্জনগুলো আমরা করেছিলাম, এই যে এসটি এসসিদের জন্য যে অ্যাট্রোসিটি অ্যাক্ট আমরা আন্দোলন করে অর্জন করেছিলাম, আমাদের রক্ষা পাবো ছাতার মতো, সেটাকে রক্ষা করতে গেলে এবং তার একটি বিচার পাই পেতে গেলে, এবং আমরা
আমাদের যে ভাষাটাকে স্বীকৃতির জন্য যে আন্দোলন করেছিলাম সেই ভাষা যে আমরা অর্জন করেছি তার মাধ্যমে আমাদের পঠন পাঠন এবং এটাকে চালু রাখার জন্য, এছাড়াও গণাধিকারের যেটা কথা বলা হচ্ছে এটাও কিন্তু আমাদের দীর্ঘ ৪০ বছরের আদিবাসীদের উপরে যারা জঙ্গল নির্ভর তাদের উপরে যে অত্যাচার হয়েছিল ৪০ বছর লড়াই করে আমরা কিন্তু ২০০৬ সালে এই আইনটা পেয়েছিলাম। আপনারা জানেন পুরুলিয়াতে দুর্গা প্রজেক্টের যেখানে প্রজেক্ট হবে বলছিলাম যে প্রায় ৬ লক্ষ গাছ কাটা যাবে, প্রায় ৭-৮ খানা গ্রামকে উঠে যেতে হবে, ওখানের আদিবাসীরা চাইছেন যে আমরা প্রজেক্ট চাই না, আমরা জঙ্গল বাঁচাতে চাই এবং যে পাহাড় তারা পুজো করে সেই পাহাড় বাঁচাতে চাই এবং দুর্গা নদীকে আমরা বাঁচাতে চাই, আর আমরা এখানে উচ্ছেদ হব। আটদিন তাইম পশ্চিম মেদিনীপুর জেলা মেদিনীপুর বিদ্যাসাগর জেগের বিদ্যাগার তাড়িরে মেনা সবং থানা দাড়ুয়ারেনা সবং সজনীকান্ত মারাং বিদ্যাগার বাংলা পার্সি রিনি মাছে তানি পাপিয়া মান্ডি চেতান জাতি পার্সি রাখাব কাতের রড় নিশ্রের বাড়ি শ্রী রড় দুসর সাঁওতে মানসিক নাহাচার খাতির পুলিশ কো কারহার কেদেয়া ওনা সবং সজনীকান্ত মারাং বিদ্যাগার বাংলা পার্সি রিনি মাছেত ডক্টর নির্মল বেড়া মেদিনীপুর সাহানগর রে গিরবাসী উনি মাছেদ গমকে দো হোলা পুলিশ কো কারহার কে দেয়া সবং থানারিন পুলিশ এসসি এসটি চিতান নাহাচার বিরুদ পিও এ আইন ধারা লেখা তেগে কো কারহার কে দেয়া হোলাগে ২৩ জানুয়ারি ২০২২ হিলো আদালত সে কোর্ট রেকো রাখাবিয়া মেনতে পুলিশ শাসনীয় পাহাটা খন বাড়াইয়া কানা জাতি পার্সি রাখা কাতের রড় নিশ্রের বাড়ি শ্রী রড় গামাল রড় দুসেও সাঁওতে মাচেতানি মান্ডি চিতান মানসিক নাহাচার চলন খাতির মাচেতানি পাপিয়া মান্ডি দ মিটগেল ৮ অক্টোবর ২০২২ হিলো সবং সজনীকান্ত মারাং বিদ্যাগার রেন মাচেত ডক্টর নির্মল বেড়া আর ওনা কলেজ রেনগে মাচেত গালিম অধ্যক্ষ ডক্টর তপন কুমার দত্ত তেকিন বিরুদ্রে এসসি এসটি প্রিভেনশন অফ অ্যাট্রোসিটিস অ্যাক্ট মিটগে সাই আরএসআই ইরেল গেল ইরেল আইন ধারাতে সবং থানারে অনল নালিশ সাকামে এমলেদা আদিদিন ধাবি নোয়া বিরুদ্রে পুলিশ শাসনীয় কো চেট হ অনকান কামি হরা বাং হাতাও খাতির অত্যাচারিতা অধ্যাপিকা পাপিয়া মান্ডি প্রতিবাদী ঐক্যমঞ্চ আদিবাসী প্রফেসর গাঁওতা ভারত জাকাত মাঝি পারগানা মহল সাঁওতে এটা এটা গাতে গাঁওতা কো লেতাল লেতাল লড়াওনা আদর কনভেনশন প্রশাসন ঠেন মারতে ডেপুটেশন কলেজ এসেড এমান এমান কামি হরা তালাতে শাসনীয় চিতানরে চাপ কো তিয়ার কেটখান আদি দিন তায়ম কলেজ মাচে ডক্টর নির্মল বেড়া পুলিশ কো কারহার কে দেয়া আদি দিন খন চালা হিজুকা নৌকান লড়াওনা আঁধর চাপ হতের তেগে চালাওনা মিটগেল ২০২১ মিট হিলো কলেজ খন হ সাসপেন্ড লে দেয়া লেই তোরা লেখা খান পারমেন ইংরেজি মাহিদ মিটগেল মিট ২০২২ মিট হিলো পিজি বিভাগরে প্রকল্প পত্র রেনা অনলাইন বাহিবা চালা অক্ত আদিবাসী সাতাম লেইতে কাথা রাখাবলেন খান ইন হিলো ডক্টর নির্মল বেড়া বাংলা কাথা তেদ শ্লেষ মিশ্রিত ব্যঙ্গাত্মকভাবে সানাম পঠুয়া কোড়াকুড়ি সামাংরে লেই লেয়ায় আদিবাসী বলতে বোঝায় যারা গাছে গাছে ঝুলে তারাই আদিবাসী আদিবাসী কদ হাড়ু বাংখান জিয়েলি সালা এ তুলু আকাট কোয়া নিয়ে বেগর হ দারে জোরতে বতর উদুক কাতে মারাং বিদ্যাগার রেনা বাংলা পার্সি বিভাগ স্টাফ রুম রেনা শিল্পিং জাঞ্জলা করেনা আড়ওয়াল গেঁদা পর্দা রেনা মাপ হাতাও লাগি বড়হে হচয়ে কান তাহের এ অক্ত অক্ত মানসিক নাহাচার হ মাচেতানি পাপিয়া মান্ডি চিতান চহলে তাহের মাচে ডক্টর নির্মল বেড়া মিট কইতে কাইধি কানাকিন উন্দ চেদা ছড়ে নামা ওনা কইরে গড়ন এম রে ওনা মারাং বিদ্যাগার রেনি মাচেদ গালিম অধ্যক্ষ ডক্টর তপন কুমার দত্ত হ কারহারে রেনা কাথা রাখাব কানা হুনর হুনর মঞ্চ গাঁওতা মহল পাহাটা খন দিন গণাংতে হরম চেকআপ রেনা ব্যবস্থা ডাক্তার মৌসুমী মুর্মু অযুক্তে ২৩ জানুয়ারি ২০২২ কোভিড ভীতি মানা বাতাও কাতে তালাতে হয়ে না নোয়া বিন গণাংতে হরম চেকআপ রেনা শিবির দা ঝাড়গ্রাম জেলা জামবনি ব্লক রেনা বনভূম আতরেনা প্রাইমারি স্কুল রে হয়ে না বনভূম আতরে ডাক্তার মৌসুমী মুর্মু দা সান্তাড়ি সেরোয়া লেখাতে দারাম দা তালাতে কো দারাম কেদে এমনতে বাডায় কানা ডাক্তার মৌসুমী মুর্মু দা ঝাড়গ্রাম জেলা রেনা আইমা আতো করে লেতারগে বিন গণাংতে হরম চেকআপ রেনা শিবিরে করায় দেয় মেনতে বাডায় কানা নোয়া বিন গণাংতে হরম চেকআপ রেনা শিবিরে বনভূম আতোহর সাঁতে সোর সপর আতো খন আরেকেল ২২ জন চিকিৎসা কো হাতাও কেদা মেনতে বাডায় কানা হরম চেকআপ রেনা শিবিরে রোগী কো লাগি বিন গণাংতে রানেম রেনা হ ব্যবস্থা ডাক্তার মৌসুমী মুর্মু ব্যবস্থা লেদা মেনতে বাডায় কানা নোংকান বিন গণাংতে হরম চেকআপ রেনা ব্যবস্থা আতোরে নাম খাতির বনভূম আতোরেন সাঁতার কো সাঁতে সোর সপর আতোরেন হর কো আড়ি খুশি রেস্কা কো আটকার কেদা মেনতে বাডায় কানা ঝাড়গ্রাম রেনা জামবনি খন সাগুন খবরে দিলীপ মান্ডি আমার কোলা
चैनल बांगोल सब्सक्राइब का खान सब्सक्राइब तबन पे लाइक तबन पे शेयर तबन पे और कमेंट तबन पे मांग कर आर्मी तब सगुन जोहर।